আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য হাইড্রোলিক ট্রলি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। অনেকেই কিন্তু বর্তমানে ট্রলি খুঁজেন, সীমিত বাজেটে ভালো কন্ডিশনের একটি ট্রলি খুঁজেন। তো ভিডিওটি আপনাদের জন্য সম্পূর্ণ ভিডিও আগে দয়া করে দেখবেন। আর ট্রলিটা দেখতে পাচ্ছেন সরাসরি মালিক পক্ষ থেকে ইনফরমেশন যেটা দেওয়া হয়েছে সোহেল ভাই। তো সোহেল ভাইয়ের তরফ থেকে জানানো হয়েছে উনি অনেক শখ করে ট্রলিটা বানিয়েছেন। বর্তমানে গাড়ি চালাতে পারছেন না, পরিবহন করতে পারছেন না, ওনার এলাকায় পুলিশের সমস্যা। তো এই জন্যই মূলত আসলে উনি চাচ্ছেন যে এটা বিক্রি করার জন্য। তো অনেকের সিঙ্গেল চাকার ট্রলি প্রয়োজন, এই সিঙ্গেল চাকার ট্রলিটাই যাদের আসলে প্রয়োজন, ডাবল চাকার ট্রলি তো আলাদা কথা। তো আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটি বা এই ট্রলিটা। তো যাই হোক, লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন। কুমিল্লার ট্রলি, সুতরাং কুমিল্লার ট্রলিটা বিশেষ করে কুমিল্লার আশেপাশে নোয়াখালী, চাঁদপুর, সেই সাথে কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়া বা চট্টগ্রাম ডিভিশনটা, সেই সাথে এই দিকের কথা বললে নারায়ণগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, তো বরিশালের ভোলার কথা বলতে পারি, লক্ষ্মীপুর। তো এই দিক থেকে যাদের আসলে কুমিল্লার আশেপাশে সিঙ্গেল চাকার ট্রলিটা যাদের বেশি চলে, সিলেটের আশেপাশে হতে পারে, ময়মনসিংহ ডিভিশনের আশেপাশে হতে পারে, তো আপনারা অবশ্যই কুমিল্লা এসে এই ট্রলিটা দেখতে পারেন। আর ট্রলির কন্ডিশন মোটামুটি ফ্রেশ, একদমই ফ্রেশ। ভিডিও করার সময় যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন একটু হয়তো বা একটু যে ব্রাইটনেস একটু বেশি বা ওরকম একটু দেখা গেলেও কিন্তু আসলে যেতে পারে, সেটা আলাদা কথা। আপনারা ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করবেন, দেখে শুনে নেবেন, আশা করি কোনো সমস্যা হবে না। আর এটা তো ওইরকম কোনো চেকটিক দিয়ে নেওয়ার কোনো বিষয় নয়, গাড়ির মতো যে ইঞ্জিন, গিয়ারবক্স, সেই সাথে ফুয়েল পাম্পের অবস্থা, মানে বিশাল কিছু। তো এটা কিন্তু আসলে বিষয় নয়। ট্রলিটা আসবেন, সেই সাথে লোড দিবেন, লোড দিয়ে হাইড্রোলিক করবেন। হাইড্রোলিক ঠিকঠাক মতো ওঠানামা করছে কিনা, কোথাও জংটং মরিচা আছে কিনা, সেই সাথে ট্রলির কোথাও কোনো রকমের খাওয়া পচা আছে কিনা, তো এই বিষয়গুলো কিন্তু আসলে চেক দেওয়ার প্রয়োজন। এটা কিন্তু আসলে আশা করি সকলেই কম বেশি পারবেন। যাই হোক, এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1.5 লাখ টাকা চাওয়া দাম। 1.5 লাখ টাকার পরেও কিন্তু দরদাম করার সুযোগ আছে। তো আপনারা কত হলে নিতে পারবেন, অবশ্যই কথাবার্তা আপনারা সোহেল ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। এই হলো মোটামুটি আজকের ট্রলির ভিডিও। অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বিজ্ঞাপন দিতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে যে কোনো ট্রাক্টর ও ট্রলির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।